লাভা থেকে মাত্র 14 কিলোমিটার আর কোলাখাম থেকে 14 মিনিটে পৌঁছে যাবে এই ছাঙ্গে জলপ্রপাতে। ভারতের পশ্চিমবঙ্গের লিংসে খাসমহলে অবস্থিত একটি দুর্দান্ত জলপ্রপাত। এটি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ জলপ্রপাত রূপেও বিবেচ্য। এই জলপ্রপাতটি 2200 মিটার উচ্চতায় অবস্থিত। নেওরা ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্যে অবস্থিত হয় নানান ধরনের পাখির গানও তোমরা শুনতে পারবে। এই স্ফটিক স্বচ্ছ জল প্রায় 150 ফুট উচ্চতা থেকে নিচে নেমে আসে, দেখতে সত্যি অসাধারণ লাগে। লাভা, ঋষভ, কোলাখাম এছাড়াও ডুয়ার সম্পর্কিত নানান ধরনের ভিডিও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। অবশ্যই দেখো, আর কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, ছাঙ্গে ওয়াটারফলসে আসতে গেলে তোমাদের চলে আসতে হবে নিউ জলপাইগুড়ি জাংশন রেলওয়ে স্টেশন শিলিগুড়ি অথবা বাগডোগরা এয়ারপোর্ট। কোলাখামের সুন্দর পরিবেশের সাথে এই ছাঙ্গে ওয়াটারফলস তোমরা একদিনের জন্য ঘুরতে এসে এক্সপিরিয়েন্স করতেই পারো। কেমন লাগলো জানিও।